হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি রমাদানের শুভেচ্ছা। আজ আমি আপনাদের জন্য ঈদুল ফিতর উপলক্ষে 3টি স্পেশাল ডিশ নিয়ে এসেছি। একদম সহজ, সামান্য কিছু উপকরণ লাগবে এবং খুবই ইজিভাবে সবাই বানাতে পারবেন এবং এটা খেতে ভীষণ ভীষণ মজা। এবং প্রথমেই আপনাদেরকে আমি দেখাবো জর্দা সেমাই। এটা খুবই ইউনিক একটি রেসিপি। এটা বানাতে আমি নিয়েছি কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ এবং কিছু মোরব্বা, আর নিয়েছি লম্বা সেমাই 200 গ্রামের। এখন এই সেমাইগুলো প্যাকেটের ভিতর থেকে আমি ঠিক এভাবে টুকরো টুকরো গুঁড়ো করে নিচ্ছি, আর এতে করে রান্নাটা খুবই ভালো হবে। এখন একটি কেচির মাধ্যমে প্যাকেট থেকে কেটে এবং সেমাইগুলো বের করে নিচ্ছি। আপনারাও ঠিক এইভাবে প্যাকেটের ভেতর থেকে সেমাইগুলো একটু গুঁড়ো গুঁড়ো করে নেবেন। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি 1.5 কাপ পরিমাণে চিনি এবং দিয়ে দিতে হবে 1 কাপ পরিমাণে পানি এবং সামান্য একটু পানি দিয়ে এই চিনিগুলো খুব ভালোভাবে জাল দিতে হবে। এখন যেহেতু আমি জর্দা সেমাই বানাবো, আর তাই এই চিনি শিরার সাথে আমি একটু সামান্য পরিমাণে জর্দা কালার ব্যবহার করছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, যেহেতু জর্দা সেমাই তাই একটু ফুড কালার দিলে খুব ভালো লাগবে, কালারটা সুন্দর আসবে, আর তাই আমি একটু জর্দা কালার ইউজ করেছি। এখন এই শিরাটাকে আমি 2 মিনিট ভালোভাবে জাল দিয়ে নেব। এর চেয়ে বেশি জাল দিয়ে ঘন করার কোনো প্রয়োজন নেই। চিনিটা যেন খুব ভালোভাবে গলে যায়, দানা দানা না থাকে, ঠিক এইভাবে 2 মিনিট জাল দিয়ে নিতে হবে। আর এই রেসিপিতে অবশ্যই শিরাটা আগে বানিয়ে নিতে হবে। এখন চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে ঘি। এখন মোরব্বাটা আমি আলাদা করে নিয়েছি, কিশমিশ এবং 2 পদের বাদাম আমি ভেজে নিচ্ছি। ঘিয়ের মধ্যে 1 মিনিট মিডিয়াম আঁচে বাদাম কিশমিশগুলো ভেজে নিতে হবে, যেন একদম হালকা একটু কালার আসে এবং এটা খেতে খুবই ভালো লাগবে। অনেক বেশি কালার বা মচমচা করার কোনো প্রয়োজন নেই, জাস্ট শুধু 1 মিনিট ভেজে নিলেই হবে। বাদামগুলো আমি 1 মিনিট ভেজে নিয়েছি। এখন বাদামগুলো আমি তুলে নেব। এই পর্যায়ে সবগুলো বাদাম কিশমিশ তুলে নিচ্ছি। আমার রেসিপিটি ফলো করে আপনারাও ঈদে এই রেসিপিটি বানিয়ে ট্রাই করেন, আশা করি সবাই খুব পছন্দ করবে। ট্রাস্ট মি গাইস, এত সুন্দর ঘিয়ের ফ্লেভার ছড়াচ্ছে, আমি কি বলবো। আপনারা যখন বাসায় রান্না করবেন তখন আপনারাও এই ঘিয়ের ফ্লেভারটা অনুভব করতে পারবেন। এখন সেই ঘিয়ের মধ্যে আমি সেমাইগুলো দিয়ে দিয়েছি। সেমাইগুলো দিয়ে অনবরত নাড়তে হবে এবং এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ অবশ্যই মিডিয়াম রাখতে হবে, হাই হিটে করা যাবে না। যদি হাই হিটে করেন তাহলে সেমাইগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, আর তাই অবশ্যই মিডিয়াম আঁচে সেমাইগুলো অনবরত এভাবে নাড়তে হবে এবং চটার সাহায্যে ভেঙে ভেঙে দিতে হবে। এবং এই সেমাইয়ের মধ্যে আমি আরও 2 টেবিল চামচ পরিমাণে ঘি অ্যাড করছি। আপনারা চাইলে এখানে বাটার ইউজ করতে পারেন, তবে তেল ইউজ করবে না, তেল ইউজ করলে সেমাইয়ের টেস্ট এবং ফ্লেভারটা ভালো আসবে না। এখন খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি এবং সেমাইগুলো একটু ভেঙে ভেঙে নিচ্ছি। ভাজতে ভাজতে দেখেন সেমাইগুলো একদম কমে আসছে, সফট হয়ে আসছে। এই পর্যায়ে ভাজা বাদামগুলো আমি দিয়ে দিয়েছি এবং চিনি শিরাটাও দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে দুধ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। খুব ভালোভাবে মিক্সড করে মিডিয়াম টু লো হিটে এই সেমাইটা রান্না করতে হবে। একটু সময় নিয়ে রান্না করতে হবে, খুব দ্রুত হাই হিটে রান্না করা যাবে না, তাহলে সেমাইটা পুরোপুরি কাঁচা থেকে যাবে, আর তাই একটু সময় নিয়ে রান্না করতে হবে। আমার সেমাইগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মোরব্বাটা একদম শুরুতে দেবেন না, যখন সেমাইটা রান্না হয়ে আসবে, সিদ্ধ হয়ে আসবে, তখন মোরব্বাটা অ্যাড করতে হবে। এখন মোরব্বাটা অ্যাড করে আমি সেমাইটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি, যেন ভিতরে কোনো পানি পানি না থাকে, ভেজা ভেজা না থাকে। আর তাই এই ঘিয়ের মধ্যে আমি চমৎকারভাবে সেমাইটা ভাজা ভাজা করে নিচ্ছি। আমার সেমাইটা কিন্তু সেদ্ধ হয়ে আসছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি জাস্ট শুধু মিডিয়াম টু লো হিটে 1 মিনিট ভাপে রাখবো। 1 মিনিট ভাপে রাখা হয়ে গেছে। এখন সেমাইটা একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আমার সেমাই সম্পূর্ণভাবে হয়ে গেছে। এটা খুবই সহজ এবং খুব অল্প সময় লাগে। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার সেমাইটা কত সুন্দর ঝরঝরা হয়েছে। ট্রাস্ট মি গাইস, এই সেমাইটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তার চেয়ে অনেক বেশি মজা হয়েছে এবং এটার মধ্যে খুব বেশি ঘি এবং বাদাম ইউজ করাতে এটার টেস্টটা অনেক বেশি ভালো হয়েছে। আশা করি অবশ্যই আপনারা ঈদে এই রেসিপিটি ট্রাই করবেন। এখন আমি আপনাদের জন্য সেকেন্ড রেসিপি নিয়ে এসেছি, তা হচ্ছে মাটন হালিম। মাটন হালিম রান্না করার জন্য এখানে আমি
প্রায় হাফ কেজি পরিমাণে মাটন নিয়েছি, ছোটো ছোটো পিস করে নিয়েছি, তেল চর্বি সহ নিয়েছি। আজ আমি আপনাদের সাথে রাঁধুনি রেডি মিক্সটা ইউজ করব, আর তাই 2 প্যাকেট রাঁধুনি রেডি মিক্স হালিম নিয়েছি। প্যাকেটের গা থেকে হালিম মিক্সডগুলো আমি আলাদা করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখন আমি মশলাগুলো আলাদা করে নেব। আর এই মশলার মধ্যে কিন্তু লবণ দেওয়াই থাকে, আপনার হালিম রান্না করার সময় এক্সট্রা কোনো লবণ ইউজ করার কোনো প্রয়োজন নেই। সমস্ত রকমের মশলা এই প্যাকেটের মধ্যে দেওয়া থাকে। এখন এই হালিম মিক্সটার মধ্যে একদম ফুটন্ত গরম পানি অ্যাড করতে হবে এবং সাথে সাথে দ্রুত নেড়ে চেড়ে দিতে হবে, একদম ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আর আপনারা ট্রাই করবেন অবশ্যই একদম ফুটন্ত গরম পানিটা ইউজ করার জন্য, এতে করে রাঁধুনি হালিম মিক্সটা খুব দ্রুতভাবে সেদ্ধ হয়ে আসবে এবং দ্রুত রেডি হয়ে যাবে। আমি এখানে প্রায় 2 কাপ পরিমাণে গরম পানি ইউজ করেছি। এখন এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, এতে করে সেট হয়ে যাবে। এখন আমি রান্নায় চলে এসেছি। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে 1 কাপ পরিমাণে রান্নার তেল দিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এই পেঁয়াজগুলো প্রথমে আমি বেরেস্তা করে নেব। আর হালিম রান্না করার জন্য অবশ্যই আগে আপনারা বেরেস্তাটা করে নেবেন। বেরেস্তাটা দিয়ে সার্ভ করলে অনেক বেশি সুন্দর লাগবে এবং টেস্টও ভালো লাগবে, একদম দোকানের স্টাইলে হয়ে যাবে। আর তাই সোনালি রং করে এভাবে পেঁয়াজগুলো আমি বেরেস্তা করে নিয়েছি। একদম বেশি ডিপ কালার করার কোনো প্রয়োজন নেই, এভাবে লাইট কালার করবেন, ঠান্ডা হতে হতে আর একটু ডিপ কালার হয়ে যাবে। এখন এই বেরেস্তার তেলের মধ্যেই হালিমটা আমি রান্না করে নেব, তাই সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন ভালো মতো নেড়ে চেড়ে পেঁয়াজগুলো একটু সফট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে আদা ও রসুনের পেস্ট। আদা ও রসুনটাকে আমি একসাথে পেস্ট করে নিয়েছি, আর তাই একসাথে দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে 1 মিনিট ভেজে নিচ্ছি যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আপনারাও ঠিক এইভাবে আমার রেসিপিটি ফলো করে হালিম রান্না করেন, একদম দোকানের চেয়ে অনেক বেশি ভালো টেস্ট হবে, ট্রাস্ট মি। আদা রসুনের পেস্টটা 1 মিনিট ভাজা হয়ে গেছে, সামান্য পরিমাণে পানি দিয়ে নিচ্ছি। এখন আমি রাঁধুনি হালিম মিক্সডের মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আর এক্সট্রা তেমন কোনো মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এই প্যাকেটের গায়ে সমস্ত পরিমাণে মশলা দেওয়া থাকে। শুধু আদা রসুনের পেস্ট এবং কিছুটা পেঁয়াজ কুচি দিলেই এনাফ। এবং এখানে আমি কিন্তু লবণও অ্যাড করছি না, কারণ মশলার মধ্যে যথেষ্ট পরিমাণে লবণ দেওয়া থাকে। এখন সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে একটু সময় নিয়ে কষাতে হবে, এতে করে টেস্টটা খুব ভালো আসবে। মশলার গায়ে যখন তেল ভেসে উঠবে তখন বুঝতে হবে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি মাটনগুলো দিয়ে দিচ্ছি। মাটনগুলো দিয়ে খুব ভালোভাবে কষাতে হবে, একদম বারবার নেড়ে চেড়ে কষাতে হবে। এখানে আমি কিন্তু এখন কোনো পানি ইউজ করব না, আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 মিনিটের মতো মাংসগুলো কষিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন কষাতে কষাতে মাংস থেকে কত সুন্দর চমৎকারভাবে তেল ভেসে উঠছে। এখন আমি দিয়ে দিচ্ছি প্রায় 2 কাপ পরিমাণে পানি। এখানে প্রায় 1 লিটারের মতো পানি ইউজ করেছি আমি, যেন মাংসগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি মাংসগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। আমি মাংসগুলো প্রায় 90% সেদ্ধ করে নেব, বাকি 10% হালিমের সাথে সেদ্ধ হয়ে যাবে। মাংসগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই ফাঁকে ফাঁকে কিন্তু আমি বেশ কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। অবশ্যই এর ফাঁকে ফাঁকে আপনারাও নেড়ে চেড়ে দেবেন, নয়তো যে কোনো সময় মাংসগুলো একটু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। এখন যে হালিমের ডালগুলো আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো আমি এখন মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশাতে হবে, আর এই পর্যায়ে কিন্তু বারবার নেড়ে চেড়ে দিতে হবে, আর নয়তো নিচে পোড়া লাগার সম্ভাবনা আছে। আর তাই অবশ্যই হালিমটা বারবার নেড়ে চেড়ে দিতে হবে। এখন এখানে 1 কাপ পরিমাণে পানি ইউজ করছি। 1 কাপ পরিমাণে বলতে পানি খাওয়ার মগের 1 মগ পরিমাণে প্রায় 500 লিটার। আপনারাও আপনাদের হালিমের পরিমাণ অনুযায়ী, যেন কন্টেস্টটা একদম বেশি ঘন না হয়, একদম পাতলাও না হয়, ঠিক সেই পরিমাণ অনুযায়ী একটু পানিটা ইউজ করবেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 15 মিনিটের মতো হালিমটা রান্না করব, এবং এই ফাঁকে ফাঁকে বেশ কয়েকবার নেড়েচেড়ে দিতে হবে। যদি নেড়েচেড়ে না দেন তাহলে নিচে পোড়া লেগে যাবে। আর তাই অবশ্যই মিডিয়াম হিটে 15 মিনিট হালিমটাকে আমি রান্না করে নিয়েছি।
আমার হালিমটা সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি 1 টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। আর এই ঘিটা দেওয়ার কারণে হালিমের টেস্ট এবং ফ্লেভার খুবই চমৎকার হবে। এবং আমার হালিমটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি বেরেস্তা, ধনেপাতা এবং কিছুটা আদা কুচি দিয়ে সার্ভ করে নিয়েছি একদম দোকানের স্টাইলে। আমার থার্ড রেসিপিতে আমি চলে এসেছি। এখন আমি নিয়ে এসেছি মাটন চাপ। মাটন চাপ বানানোর জন্য এখানে আমি মাটনের কিছু হাড়যুক্ত মাংস নিয়ে নিয়েছি। আর এই মাংসগুলো দেখতে খুবই সুন্দর লাগে এবং খেতে খুবই ভালো লাগবে। আপনারা হয়তো ভাবছেন এই তো হাড়যুক্ত মাংস কি করে সেদ্ধ হবে? ট্রাস্ট মি গাইস, খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। আর তাই আমার রেসিপির সাথে থাকুন এবং পুরো ভিডিওটি দেখবেন না টেনে। এখানে আমি হাফ কাপ পরিমাণে সরিষার তেল দিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি কাঁচা পেঁপে পেস্ট। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে টক দই। লবণ দিয়ে দিতে হবে স্বাদ মতো এবং দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া 1 চা চামচ পরিমাণে, জিরা গুঁড়া 1 চা চামচ পরিমাণে এবং 2 চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া এবং 1 টেবিল চামচ পরিমাণ আদা ও রসুনের পেস্ট দিতে হবে। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে মিক্সড করে নিতে হবে। একটু সময় নিয়ে মিক্সড করবেন যেন মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার ছড়ায়। আমি একটু সময় নিয়ে মশলাটাকে এভাবে মিক্সড করছি, এতে করে মশলা থেকে এখনই চমৎকার ফ্লেভার ছড়াচ্ছে। আমার মশলাটা খুব ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে। এখন এই মশলার মধ্যে আমি সমস্ত মাংসগুলো ম্যারিনেট করে নেব। আর এই মাংসগুলো কিন্তু ম্যারিনেটের সময় যখন মাখাবেন একটু সময় নিয়ে মাখাবেন, এতে করে মাংসের ভিতর পর্যন্ত মশলাটা পৌঁছাবে এবং মাংসটা খুবই জুসি হবে এবং খেতে খুবই ভালো লাগবে। আর তাই অবশ্যই একটু সময় নিয়ে মাংসটাকে মাখিয়ে তারপরে ম্যারিনেট করে রাখতে হবে। আর এই মাংসটাকে যদি আপনারা সারা রাত ম্যারিনেট করে রাখতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। আর যদি না পারেন তাহলে প্রায় 2 থেকে 3 ঘন্টা অবশ্যই ম্যারিনেট করে রাখবেন। এখন আমি দিয়ে দিচ্ছি বারবিকিউ মশলা, 1 টেবিল চামচ পরিমাণে বারবিকিউ মশলা দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি ফিশ সস 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে এখন মাংসগুলোর সাথে খুব ভালোভাবে মিশাতে হবে। যখন আমি মশলাগুলো শুরুতেই মাখিয়েছিলাম তখন আপনি এই মশলাটা অ্যাড করতে পারেন, কিন্তু আমি এখন অ্যাড করছি। এখন খুব ভালোভাবে মশলাটাকে মাংসের সাথে আবার ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখন প্রায় আমি 2 মিনিট মশলাটাকে মাখিয়ে নিয়েছি। আমার মাংসগুলো খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটি প্লাস্টিক র্যাপার দিয়ে র্যাপ করে নিচ্ছি মাংসগুলো, যেন ভিতরের ফ্লেভারটা বাইরে চলে না যায়। আর মাংসটা মাখাতে মাখতে এত সুন্দর ফ্লেভার ছড়াচ্ছে, ট্রাস্ট মি গাইস, মনে হচ্ছে যেন এখন কাঁচাই খেয়ে ফেলি। তো যাই হোক, এখন আমি প্লাস্টিক র্যাপার দিয়ে র্যাপ করে নিয়েছি। আমি প্রায় 5 ঘন্টা মাংসগুলো ম্যারিনেট করে রেখেছিলাম। 5 ঘন্টা পর ফিরে এসেছি। আমার মাংসটা সম্পূর্ণভাবে হয়ে গেছে। আপনারা চাইলে সারা রাত অথবা 2 থেকে 3 ঘন্টাও ম্যারিনেট করে রাখতে পারেন। এখন আমার 5 ঘন্টা পর আমি চলে এসেছি। মাংসগুলো এখন আবার একটু মাখিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে মাংসগুলো মশলার সাথে আরেকবার একটু 1 মিনিটের জন্য মাখিয়ে নিলেই হবে। মাখিয়ে নিয়েছি, এখন আমি ভেজে নেব। তার জন্য চুলায় একটি প্যান দিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি রান্না করার তেল। এখানে আমি সয়াবিন তেলটা ইউজ করেছি, আপনারা চাইলে সরিষার তেলও ইউজ করতে পারেন। এখন সবগুলো পিস আমি একে একে দিয়ে দেব। এভাবে 2 ধাপে আমি মাংসগুলো ভেজে নেব। আর এ পর্যায়ে অবশ্যই চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে থাকতে হবে, কোনোভাবে হাই হিটে করা যাবে না এবং মিডিয়াম রাখা যাবে না। মিডিয়াম টু লো হিটে মাংসগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে। এক পিঠ 10 মিনিট এবং অপর পিঠ 5 মিনিট, ঠিক এইভাবে 20 মিনিট, তারপরে আবার আরেক পিঠ 5 মিনিট, এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে আপনার প্রায় 20 মিনিটের মতো সময় লাগতে পারে। আমার যেমন 20 মিনিট সময় লেগেছে, আপনাদের হয়তো বা 2 মিনিট কম আর বেশি লাগতে পারে। তো এভাবে মাংসগুলো ঢেকে আমি উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। আর অনেক লং টাইম এভাবে রেখে দেওয়া যাবে না, কিছুক্ষণ পরপর উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, আর নয়তো নিচে মশলাটা দ্রুত পোড়া লেগে যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিছুক্ষণ পরপর মাংসগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি এবং এই মাংসগুলো কিন্তু একটু হালকা পোড়া পোড়া থাকবে এবং এই পোড়া পোড়াটা খেতে ভীষণ মজা। আর এই রেসিপির বৈশিষ্ট্য হচ্ছে একটু হালকা পোড়া পোড়া।
এইভাবে মাটন চাপ আপনারা বানিয়ে ঈদে সার্ভ করেন। আশা করি আপনার বাসায় যত গেস্ট আসবে সবাই খুবই পছন্দ করবে। আর আমার রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি সবার সাথে আমার ভিডিওগুলো শেয়ার করবেন। এখন আমি এই মাটন চাপের সাথে একটা স্পেশাল সালাদ আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেখানে আর তার জন্য আমি নিয়েছি শসা, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি এবং দিয়ে দিয়েছি টক দই এবং বিট লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই মাটন চাপের সাথে এই সালাদটা অবশ্যই আপনারা ট্রাই করবেন, ভীষণ ভালো লাগে। আমার জন্য দোয়া করবেন, আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন আর ঈদে অনেক বেশি মজা করবেন। আল্লাহ হাফেজ।